যারা বাংলা মিডিয়ামে পড়েছি বা এখনো পড়ছি তাদের একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে আমরা ইংরেজি ভালো জানলেও ভালো করে বলতে পারি না, আবার একটু বলতে পারলেও ভালো করে উচ্চারণ করতে পারি না। ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা এ ব্যাপারে একটু এগিয়ে আছে, কিন্তু যুগটা এতই পাল্টে গেছে, আমি শুধু পড়ার জন্য এবং লেখার জন্য ইংরেজি শিখি না। এখন ইন্টারনেট এসে গেছে, হাতে হাতে মোবাইল, মানুষের কাজকর্মের জন্যও বাইরে কথা বলতে হতে পারে, তোমাকে বিদেশে, ইউরোপে, আমেরিকাতেও কথা বলতে হতে পারে। অতএব ইংরেজিটা ঠিক করে বলা এটা প্রয়োজন আছে, এটা গ্রামের ছেলেমেয়েরাও আজকাল বোঝে। একদিন আমার সঙ্গে কথা হচ্ছিল, আমি তাদের অনেক ইন্টারনেট রিসোর্সেস দিয়েছি, তারা এগুলো নিয়ে কাজ করবে বলেছে, দেখা যাক কি হয়। সঙ্গে সঙ্গে আমি এটাও বলেছি আমার অভিজ্ঞতা থেকে যে আমরা যেভাবে ইংরেজি শিখেছি তাতে যে অ্যালফাবেটের 26টা লেটার আছে সেগুলো আমরা সবসময় ঠিক মতো উচ্চারণ করতে পারি না। সুতরাং আমি নিজের শেখার জন্যে এবং যাদের কাজে লাগবে তাদের জন্যে একটা সিরিজ অফ লেকচার্স বা সেশনস বলতে পারো, যেখানে ইংলিশ অ্যালফাবেটের A to Z যতগুলো লেটার আছে সবগুলো লেটার আমরা একটা একটা করে আলাদা করে নিয়ে তার উচ্চারণ কি হতে পারে এটা নিয়ে আলোচনা করব। বাংলাতে একটা সুবিধা হচ্ছে অ সবসময় অ, কটা ক সবসময়, কিন্তু ইংরেজিতে তা নয়। ইংরেজি 26টা লেটার, কিন্তু সবগুলোই যে কোনো সময়ে সাউন্ড চেঞ্জ করে দিতে পারে। আমাদের আজকের আলোচনা ঠিক এই জায়গাটা। তাহলে শুরু করা যাক। প্রথম লেটার হচ্ছে দিস ওয়ান, ইংলিশ অ্যালফাবেটের প্রথম লেটার। এটাকে আমরা কি বলি? অনেকেই আমরা এটাকে এ বলি, কিন্তু যারা একটু ভালো ইংরেজি বলেন তারা এটাকে এ বলেন না, তারা এটাকে কি বলেন? এই। আমরা কাউকে ডাকলে কি বলি? এই একটু শোন, ঠিক এই। এটা হচ্ছে ফার্স্ট লেটারের উচ্চারণ, এটা একটা উচ্চারণ। কিন্তু এটা যখন ওয়ার্ডের সঙ্গে আসে তখন যদি আমরা একটু রিসার্চ করে দেখি, দেখা যাবে 8টা থেকে 9টা সাউন্ড আছে। এই সিম্বলটা দেখো, ছোট হাতের এই লিখেছি, দিয়ে দুটো ডট দেয়া আছে। এর উচ্চারণটা কেমন? আ আ আ আ আ আ। গানের স্টুডেন্টরা করে ঠিক ওই আ। বাবা, কাকা, মামা, চাচা, আ। মুখ খুলে, কোনো রকম জড়তা নেই, কোনো ধরনের সংকোচ থাকবে না, আ সাউন্ড। যেমন ফাদার, ফাদার, পার্ক, আর্মি, স্টার, আর্ট, কার, বার, সবগুলো হচ্ছে আ। আরেকবার করে নিচ্ছি, ফাদার, পার্ক, army, star, art. My father is sitting in his car beside the park near the Star Hotel. Got it? সুতরাং আ উচ্চারণটা পরিষ্কার। পরেরটা দেখে নাও, এই সিম্বলটা। যে কোনো ভালো ডিকশনারিতে এই সিম্বলগুলো ইউজ করে সাউন্ডটা বোঝানোর চেষ্টা করা হয়। তাহলে এখানে উচ্চারণটা কি হবে? আমরা যারা বাংলা বলি তাদের এই উচ্চারণটাতেও কোনো সমস্যা হওয়ার কথা নয়, অ্যা সাউন্ড। মুখটা দেখো, অ্যা, একটু টেনে নিলাম, দিয়ে অ্যা উচ্চারণ করছি। যেমন অ্যাপল, ক্যাট, ম্যাচ, ব্যাক, এক্স্যাক্ট। once again, apple, cat, match, back, exact. The cat is playing with an apple exactly at the back of the door. ঠিক আছে? নাম্বার 3, এই সাউন্ডটা হচ্ছে এ, লং এ নয় কিন্তু, ভেরি শর্ট এ। যেমন এনি, মেনি, টেম্পস, সেট, সে। এখন লেটার এ, সেটা দিয়ে আমি উচ্চারণ করছি ই এর। এটা এক্সেপশনাল। 4-5টা ওয়ার্ড আছে ইংরেজিতে যার উচ্চারণ এরকম হয়, এনি, মেনি, টেম্পস, সেড, সে, এটসেট্রা। এটা সেইড নয়, সেট। এটা সেই নয়, সে। এটা এইনি নয়, এনি, মেনি। ঠিক আছে?
তাহলে এটা মনে রাখবে, এরকম ওয়ার্ড খুব বেশি নেই, এই কয়েকটাই আছে, একটু মাথায় রাখলেই হয়ে যায়। পরেরটায় চলে আসি, নাম্বার 4, অসাম। প্রথমে অসাম ওয়ার্ডটা দিয়েছি, কারণ এই ওয়ার্ডটা যদি ঠিক মতো উচ্চারণ করতে পারো তাহলে এই সিম্বলটার মানে বুঝতে পারবে। অনেকটা হচ্ছে সিটাকে উল্টে নিলাম, দিয়ে পাশে দুটো ডট, ও একটা গোল মতো গ্লাইডিং সাউন্ড, ও অসাম। পরেরটা অলসো, আমরা সাধারণভাবে বলি অলসো, না, অলসো এ সাউন্ডটাকে গ্লাইড করে ও করতে হবে, অলসো। ওম, ওয়াল, ওম, ওয়াল, ডল, মল, বল। ক্লিয়ার? সুতরাং এই সাউন্ডটা একটু কঠিন এবং এটা গ্লাইডিং সাউন্ড এবং লং সাউন্ড। অসাম, অলসো, ওম, ওয়াল, ডল। It was a warm day and a tall man was leaning against the wall. ঠিক আছে, পরেরটা আসা যাক। এই সিম্বলটা হচ্ছে ভেরি শর্ট আ। তাহলে এই ওয়ার্ডটার কি উচ্চারণ করব? আমরা সাধারণভাবে বলি অ্যাবাউট। নাও ইটস অ্যাবাউট, আটাকে ছোট করে বাউটটাকে বাড়িয়ে দিলাম। অর্থাৎ এই সব ক্ষেত্রে দেখা যাবে যে অ্যাকসেন্টটা পরের সিলেবল আছে, এখানে ফার্স্ট সিলেবলে কোনো অ্যাকসেন্ট নেই, অ্যাকসেন্টটা সেকেন্ড সিলেবলে থাকবে এবং এই যে ফার্স্ট সিলেবল, এটাকে যতটা কম পারা যায় উচ্চারণ করতে হবে, জাস্ট টাচ করে পরে চলে যাও। অ্যাবাউট, অ্যাগেইন, অ্যালং, বানানা। ইন্টারেস্টিং এক্সাম্পল, বানানা। আমি এটাকে ব্যানানা বলছি না, আমি এটাকে বেনানা বলছি না, কি বলছি? বানানা। অ্যাজ ইফ এটা ওখানে নেই, উচ্চারণই করছি না, সুতরাং এটা হয়ে গেল বানানা। তারপরে ম্যাজিশিয়ান। এই ম্যাজিশিয়ান মানে অ্যান দিয়ে যে ওয়ার্ডগুলো আছে, সিয়ান স্পেশালি, এই CIAN দিয়ে যতগুলো ওয়ার্ড আছে, ফিজিশিয়ান, ম্যাথমেটিশিয়ান, ম্যাজিশিয়ান, পলিটিশিয়ান, এগুলোতে সব সময় এইটাকে যত দূর সম্ভব উচ্চারণ না করা, মানে উচ্চারণটাকে আমরা ড্রপ করার চেষ্টা করছি। তাহলে কি দাঁড়াচ্ছে? ম্যাজিশিয়ান, নট ম্যাজিশিয়ান, ইট ইজ জাস্ট ম্যাজিশিয়ান। এরকম কোথাও কোথাও এই এর উচ্চারণ ড্রপড হতে পারে। আরো কিছু এক্সাম্পল আছে, যেমন এখানে বেসিক্যালি, CALLY, বেসিক্যালি নয়, বেসিক্যালি। তেমনি অটোমেটিকলি, নট অটোমেটিক্যালি, অটোমেটিকলি। তারপরে হচ্ছে সেপারেটলি, নট সেপারেটলি, সেপারেটলি। অ্যান্ড ফাইনালি টিপিক্যালি, টিপিক্যালি। তাহলে এই ক্ষেত্রে এবং এই এক্সাম্পলগুলোর ক্ষেত্রে আমরা এ সাউন্ডটাকে, বা আমরা এই এর যে সাউন্ড হবে সেই সাউন্ডটাকে যতটা পারি ড্রপ করে দিচ্ছি। চলে আসছি পরের 6 নম্বর সেকশনে। 6 নম্বর সেকশনে আমাদের কি আছে? সিম্বল হচ্ছে এটা। এই সিম্বলটা অনেক সময় দেখানো হয় এ সাউন্ড, ভিলেজ এবং পোস্টেজ, মানে এজ, ভিলেজ আর পোস্টেজ, এই সাইনটা দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, মনে রাখবে। তাহলে বলতেই পারি, I have a private cottage at my village. I have a private cottage at my village. পরেরটা EI, এটা হচ্ছে সিম্বল। এই সিম্বলের উচ্চারণটা হচ্ছে এই যে এই, the first letter of the English alphabet, এর উচ্চারণ এক্স্যাক্টলি যেটা হওয়ার কথা এইটা হবে এই। তাহলে কতগুলো ওয়ার্ড আছে যেখানে এই উচ্চারণ হয় এই এর, যেমন এবল, আমরা বলি এবল, no, it should be able, then cable, day, basic, age. It's not basic English, it's always basic English. Age, cable. I'm not able to pay the cable bill today. Clear?
এটা হচ্ছে গ্লাইডিং সাউন্ড, ডিপথং, এ এবং ই, এই দুটো সাউন্ড মিলে একসঙ্গে আসছে, মাঝখানে কোনো বিরোধ নেই, গ্লাইড করে চলে যেতে হবে, এইবল, কেবল এটসেট্রা। পরটা চলে আসছি ই এবং এই উচ্চারণটা একটু কঠিন, কিন্তু আমরা যারা ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ জানি তাদের পক্ষে ব্রিটিশ কোনো সাউন্ড কঠিন হবে না, আমরা সবগুলো উচ্চারণ করতে পারি। এটা কি হবে? আমরা বলি এয়ার, কিন্তু এটা এয়ার নয়, এয়ার। দেয়ার, এই যে দেয়ারটাকে মাথায় রাখবে, এয়ার। স্টেয়ার, কেয়ার, শেয়ার, রেয়ার। We should take care to share, but it's always very rare. Okay? এই 8 রকমের উচ্চারণ যদি আমি রপ্ত করে নিতে পারি, তখন দেখবে উচ্চারণটা অটোমেটিক্যালি ঠিক হচ্ছে। কিন্তু তোমাকে এগুলো একটু ভালো করে ড্রিল করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, তাহলেই এটা সম্ভব। সব শেষে একটু স্লাইটলি অপ্রাসঙ্গিক হলেও বলে নিই, WHAT এর উচ্চারণটা আমরা সব সময় একটু ভুল করি। এটার উচ্চারণ হোয়াট নয়, আমরা হোয়াট করি, হোয়াট ইজ ইউর নেম। না, এখানে এইচ এর উচ্চারণটা বাদ দিয়ে এ যেটা আছে, ওই এর উচ্চারণটা বাংলার অ এর উচ্চারণ যদি করি, তাহলে কি দাঁড়াবে? অট। হোয়াট ইজ ইউর নেম, নট হোয়াট ইজ ইউর নেম, ইট শুড বি হোয়াট ইজ ইউর নেম। এখানে এইচ এর পরে এ আছে এবং এর উচ্চারণ হচ্ছে পরিষ্কার অ, যেটা ও লেটার দিয়ে অনেক সময় করা হয়, অনেস্ট, সেই অটা এখানে আছে। মনে রাখবে এটা হচ্ছে একমাত্র ওয়ার্ড হোয়াট, এটা এক্সেপশনাল প্রনাউন্সিয়েশন। সুতরাং আজকের যেগুলো আমরা আলোচনা করলাম একটু ঘরে বসে ড্রিল করো, আমার মনে হয় একটু তো ইমপ্রুভ করবেই। যদি মনে হয় একটু উপকার হচ্ছে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি একটু এন্থু পাবো এবং পরের লেটারগুলো নিয়েও ভিডিও বানাতে পারবো। ওকে দেন, হ্যাভ এ নাইস টাইম, থ্যাংক ইউ ভেরি মাচ।